নমস্কার, আমার নাম জিন্নাতুল ইসলাম। আমার গ্রাম গোপালপুর, পোস্ট ভাটলহাট, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। (1999) সালে 475 প্রথম গাড়ি আমার, তারপর 4-5টা গাড়ি, বর্তমানে 585 ট্রেক প্লাস। আমার এই গাড়িটা 585 4 সিলিন্ডার, 50 হর্স পাওয়ার। এই ট্রাক্টরটা আমার খুব ভালো। এই ট্রাক্টরটা 2980 সিসির 4 সিলিন্ডার গাড়ি। এত ভালো গাড়ি যে এর তুলনা নাই, এর বিকল্প কোনো নাই। এত ভালো গাড়ি, এর শক্তি ভালো, গাড়ি চালাতে ভালো। ড্রাইভার আমি 24 ঘন্টা গাড়িটা চালাই, কোনো আমার সমস্যা নাই। এই গাড়িটা টোটাল 15টা গিয়ার, তার মধ্যে সামনে 12টা, পিছনে 3টা। অন্য গাড়ির 3 থেকে 4 বছর ওয়ারেন্টি, এই গাড়িটা আমাকে 6 বছরের ওয়ারেন্টি দিয়েছে। এই যে টায়ারটি আছে, এই টায়ারটি হাইল্যাক টায়ার। এই টায়ারটা যে কোনো কাদায় চললে কোনো কাদা ধরে না, যে কোনো কাদা থেকে উঠে যায়। এই গাড়িটা আমার 3 থেকে 3.5 বিঘা ঘন্টায় চাষ হয়। 4 হুইলার দিয়ে 3.5-4 লিটার তেল খায়। এই গাড়িটা ট্রলিতে এত সাকসেসফুল গাড়ি যে এই ট্রলিটা পিছন দিয়ে যদি ধরেন মোটামুটি 15 ফিট ওপর দিয়ে যদি পিছন দিয়ে ঠেলা যায়, তাও কিন্তু যাবে। গাড়িটা আমি চালিয়ে খুব আমাকে ভালো লাগছে। এই গাড়িটা চালাতেও আমাকে মজা লাগছে। এই গাড়িটা চালিয়ে খুব আরাম। গাড়িটা চালাচ্ছি কাদা তো একদম মনে হচ্ছে যে এমনি চলে যাচ্ছে।